আমার নাম জয় বিশ্বাস। আমি মধুরাম থেকে এসেছি। আর আমি i5 14 জেনারেশনের একটি পিসি বিল্ড করিয়েছি, সাথে নিয়েছি একটি 32 ইঞ্চিসের মনিটর অ্যান্ড ওনারা কিছু গিফট দিয়েছে অ্যান্ড আমি খুব স্যাটিসফাইড। অ্যান্ড আমি অ্যাড্রেসটা সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, ইউটিউব থেকে আমি দেখেছি এনাদের দোকানটা এবং ওখান থেকে আসা আর কি। বারাসাত স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের গায়ে ঘেঁষে মডার্ন কম্পিউটার বারাসাত। বাসে করে আসলে সেট পুকুর বাস স্টপেজে নামুন, খেলার মাঠে উল্টো দিকে মডার্ন কম্পিউটার বারাসাত।